নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের গন্তব্য কলকাতা শহরের আরও একটি নতুন ট্রেন্ডিং স্পট, এয়ারক্রাফট মিউজিয়াম। এই এয়ারক্রাফট মিউজিয়াম নিউ টাউনের অ্যাকশন এরিয়া 3-তে অবস্থিত। চলুন যাওয়া যাক। এটি বিশ্ব বাংলা রেস্টুরেন্ট। ওপরে বসবার জায়গা, খাবার জায়গা, সেলফি লাউঞ্জ সবই রয়েছে। অন্য একটি এপিসোডে এটা কভার করার চেষ্টা করব। এসে পড়েছি, এই হলো এয়ারক্রাফট মিউজিয়ামের এন্ট্রান্স। বাইরেটা খুব সুন্দর সাজানো। এখানে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা রয়েছে। যে এয়ারক্রাফটটি এখানে ডিসপ্লে করা রয়েছে, আসুন জেনে নিই তার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই এয়ারক্রাফটটি টুপোলভ 142M এয়ারক্রাফট। এটি অ্যাকচুয়ালি একটি নেভাল পেট্রোল এয়ারক্রাফট, যার মেক হলো রাশিয়ান মেক, এবং এটি 1950 সালে ইন্ডিয়ান নেভিতে ইন্ট্রোডিউস করা হয়। এটি বিমানের পিছনের অংশ, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো 2x23 টুইন ব্যারেল ক্যানন রয়েছে। এই অবজারভেটরি নেভাল এয়ারক্রাফটের উইং স্প্যান বা ডানার দৈর্ঘ্য 50 মিটার বা 164 ফিট, এবং সম্পূর্ণ বিমানটির দৈর্ঘ্য 53.08 মিটার। এই অবজারভেটরি নেভাল এয়ারক্রাফটে সর্বমোট 10 জন ক্রিউ মেম্বার বসতে পারেন। আপনাদের জানিয়ে রাখি, এই টুপোলভ 142M এয়ারক্রাফট ডিজাইন করা হয়েছিল ইউএস নেভির পোলারিস সিস্টেমকে কাউন্টার করবার জন্য। পোলারিস সিস্টেম একটা মেরিন ওয়ারফেয়ার সিস্টেম দ্যাট ওয়াজ ডিজাইন বাই ইউএস নেভি, এবং সেইটাকে কাউন্টার করবার জন্যই এই এয়ারক্রাফট ডিজাইন করা হয়েছে। এটি নেভাল পেট্রোল এয়ারক্রাফট, এবং এটি হিউজ পেলোড ক্যারি করতে পারে। এর পেলোডের মধ্যে মূলত রয়েছে সোনোবয়, এছাড়াও রয়েছে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, অ্যান্টি সাবমেরিন মিসাইল, টর্পেডো, ডেপথ চার্জ ইত্যাদি। সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা সাবমেরিনকে অবলীলায় খুঁজে বার করতে সক্ষম এই এয়ারক্রাফট। এখান থেকে পেলোড রিলিজ করা হয়, সোনোবয় চার্জ বা ডেপথ চার্জ, টর্পেডো ইত্যাদি। সোনোবয় একটি আধুনিক ডিভাইস মেকানিজম যা সমুদ্রের তলায় থাকা সাবমেরিনকে লোকেট করতে সাহায্য করে। আমরা দেখতে পাচ্ছি টুপোলভ 142M aircraft, a huge wingspan of 50 meters, massive propellers, বিশাল আকার একটি যন্ত্র। এখানে বাচ্চাদের সময় কাটানোর জন্য একটি পার্ক মতো রয়েছে, সুন্দরভাবে সাজানো। দেখুন, কনসেপ্ট খুব সুন্দর, বাচ্চাদের খুবই ভালো লাগবে এখানে। এই সেই বিশাল আকায় 50 মিটারের উইং স্প্যান। .2 একর ল্যান্ডের ওপর এই এয়ারক্রাফট মিউজিয়ামটি তৈরি হয়েছে। দেখবার সময় উইকেন্ডে 12টা থেকে 8:30, আর উইকডেজে 2:30 থেকে 8:30। এন্ট্রি ফ্রি 30 টাকা মাত্র। আসুন ঘুরে যান, ভালো লাগবে। এই টুপোলভ 142M বিমানটি ইন্ডিয়ান নেভি থেকে ডিকমিশনড হয়েছে 2017 সালে। ঘুরে যান, ভালো লাগবে।